আচ্ছা, আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে বোয়া M1 মাইক্রোফোন। আমি আজকে এটা কিনেছি। কেনার উদ্দেশ্য হচ্ছে গিয়ে রিসেন্টলি আমি চিন্তা ভাবনা করেছি যে ইউটিউবে কিছু কাজ করব। তো সেক্ষেত্রে সব কিছু বিবেচনা করে এই মাইক্রোফোনটা আমার কাছে প্রমিসিং মনে হয়েছে এবং সেজন্যই কেনা। তবে শুরু করার আগে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করে নিতে চাই, সেটা হচ্ছে গিয়ে আমি এই মাইকটাই কয়েকটা ওয়েব পেজেই পেয়েছি, 200-100 টাকা কমে পেয়েছি, কিন্তু আমি এটা আসলে একটা অথেন্টিক দোকান থেকে কিনেছি 1500 টাকা দিয়ে। আমি 1300 দেখেছি, কিন্তু অথেন্টিক দোকান থেকে কেনার উদ্দেশ্য হচ্ছে গিয়ে ইলেকট্রনিক জিনিস যে কোনো সময় বা আমার ফার্স্ট যে ইউজ করছি নষ্ট করতে পারে। সো অথেন্টিক দোকান হলে কি এটা চেঞ্জ করাটা সহজ হয়। আসুন তাহলে দেখি এটার মধ্যে কী আছে। তবে একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কি আপনারা প্রথম থেকে আমার যে ভয়েসটা শুনছেন এই ভিডিওতে, সেটা আসলে এই মাইক দিয়েই রেকর্ড করা। আমি যেটা করেছি যে ওই সময়ের আমার ভয়েসটা সরিয়ে আমি পরবর্তীতে এই মাইকটা ইউজ করে ভয়েস দিয়েছি সম্পূর্ণ ভিডিওটাতে, যেন আপনাদের জন্য সুবিধা হয় যে মাইকের কোয়ালিটিটা, সাউন্ড কোয়ালিটিটা কীরকম। তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে মাইকটা একটু নয়েজ ক্যাচ করে। তো এই কারণে এই এখন যে আমি রেকর্ড করছি আমি ফ্যানটা বন্ধ করে নিয়েছি, কারণ এর আগে আমি ভালো এটা থেকে রেজাল্ট পেয়েছি। ফ্যানটার নয়েজটা সে ক্যাচ করছে। এর আগে ভিডিওর প্রথম থেকে আপনারা যা দেখেছেন যে একটা নয়েজ। আচ্ছা, এখন তাহলে আমরা অ্যাসেম্বল করবো, পাশাপাশি এটা নিয়ে এটার অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজগুলি নিয়ে কথা বলবো। একটা অ্যাডভান্টেজটা অবশ্যই খুব বাজেটের একটা প্রোডাক্ট। এই প্রাইসের মধ্যে এই কোয়ালিটি পাওয়াটা আসলে ক্লিপটা আমার কাছে খুব ভালো লেগেছে। মেটালের ক্লিপ, প্লাস্টিক হলে হয়তো অতটা টেকসই হতো না। হ্যাঁ, যেটা বলছিলাম বাজেটের একটা প্রোডাক্ট, প্লাস হচ্ছে গিয়ে আপনার অনেক বড় তার 6 মিটারের মতো তার আছে এটার সাথে। মাইকের কোয়ালিটিটাও ভালো। তবে যেটা প্রবলেম সেটা হচ্ছে কি এটার এক্সটার্নাল ব্যাটারি ইউজ করতে হয়। তবে একটা হচ্ছে কি আপনার এক্সটার্নাল ব্যাটারিটা সবসময় ইউজ করতে হবে না। এখানে অন অফ সুইচ আছে ওই ক্যাবিনেটটাতে। ওটার কাজ হচ্ছে কি আপনার যেসব ডিভাইসে মাইকটাকে পাওয়ার দেওয়ার মতো, যেরকম ক্যামেরা মাইককে পাওয়ার দিবে না, তখন আপনি অন করলে ব্যাটারিটা থেকে মাইকটা পাওয়ার পাবে। আদারওয়াইজ আপনার ওই অফ করে রাখতে হবে। এবং আপনি যদি মোবাইলে ইউজ করেন অথবা কম্পিউটারে ইউজ করেন তাহলে আপনাকে অন করে রাখতে হবে না। এই পোর্টটার মধ্যে একটা জিনিস আপনাদের লক্ষ্য করতে হবে, এই পোর্টটার মধ্যে এখানে একটা রিবন মতো আছে। এই রিবনটা অবশ্যই বের করে নিয়ে এটার উপরে ব্যাটারি এমনভাবে সেট করতে হবে ব্যাটারিটা, যেন আপনার যখন ব্যাটারিটা খুলতে হয় তখন আপনি রিবনটা ধরে টান দিলে যেন ব্যাটারিটা বেরিয়ে আসে। সেই জন্য এখানে রিবনটা দিয়ে, আমার বেলায় রিবনটা আটকে গিয়েছে, ভিতরের দিকে ছিল, সো আমাকে কিট ইউজ করতে হয়েছে রিবনটি বের করতে। ব্যাটারিটা সেট হয়ে গিয়েছে, এখন ডিভাইসটি রেডি যে কোনো জায়গায় ইউজ করার জন্য। শুধু ক্লিপগুলি লাগিয়ে নিতে হবে। তবে আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি যেটা বলতে চাই যে নয়েজ পিক করছে এবং লম্বাতার অনেকের জন্য বিরক্তিকর হতে পারে। যদিও এটা অ্যাডভান্টেজ, এটা আবার ডিসঅ্যাডভান্টেজ। আমি যেটা করব যে আমি আবারও 3 মাস পরে এটার কি অবস্থা সেই রিভিউটা এই ভিডিওর সাথেই অ্যাড করে দেব। সবাই ভালো থাকবেন। আমার পেজটাতে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ অনেক মজার কন্টেন্ট নিয়ে আসার ইচ্ছা আছে। যদিও এটা আমার কন্টেন্ট না, তবুও শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যেহেতু এটা বাজেটের মধ্যে একটা প্রমিসিং ডিভাইস মনে হয় ফার্স্ট লুকে, এবং আমার কাছে মনে হয়েছে যে অনেকটা তাই। সো কেউ যদি আগে থেকে জানতে চায় এটার কোয়ালিটি সম্পর্কে, সেজন্য শেয়ার করা। ধন্যবাদ।